এটা হলো বোটের সদ্য লঞ্চ করা একটি ব্লুটুথ স্পিকার। তো এটা হলো বোট স্টোন 135 5 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নেম বোট এবং মডেল নাম্বার পাচ্ছেন স্টোন 135। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশন এবং ডিটেলস। এমআরপির কথা যদি বলা যায় তো বক্সে আপনারা এমআরপি পাবেন 1990 রুপিস, বাট এই স্পিকারটি আমি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 999 রুপিসে, অর্থাৎ মাত্র 999 টাকায়। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা বা স্পিকারটির সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানবার জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এরপর স্পিকারটি আনবক্স করা যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোট স্টোন 135। একদম প্রথমে আপনারা পাচ্ছেন স্পিকার। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ বোট স্টোন 135 সম্পূর্ণ গ্রিন কালারের সঙ্গে। তো এই স্পিকারটি ছাড়া বক্সে আর কি কি আছে আমরা একবার দেখে নেব। নর্মাল 5 ভোল্টের একটি চার্জিং কেবিল কোয়ালিটিটা নো ডাউট বেটার। বোটের কিছু ডকুমেন্টারি, তো এখানে আপনারা পাচ্ছেন 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড ফ্রম বোট। এছাড়া আপনারা পাচ্ছেন বোটের একটি অ্যাড বুক। এছাড়া থাকছে বোটের একটি স্টোন 135 এর ইউজার ম্যানুয়াল এবং থাকছে বোট হেডের স্টিকার। ইউজুয়ালি এই ডকুমেন্টসগুলো সব স্পিকারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল 5 ওয়াটের স্পিকার। এছাড়া স্পিকার প্রোটেকশন আপনারা পাচ্ছেন সম্পূর্ণই প্লাস্টিক প্রোটেকশনের সঙ্গে। এছাড়া স্পিকারটির একদম টপে পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ, যেখানে আপনারা পাচ্ছেন বোটের লোগো। স্পিকারটির একদম টপ রাইট সাইডে আপনারা পাচ্ছেন টোটাল 3টি বাটন। তো একদম ফার্স্টে পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। একদম মিডিলে আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন বা কল অ্যাকসেপ্ট এবং রিজেক্টের বাটন, এবং একদম শেষে আপনারা পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। এছাড়া একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন একটি সিলিকন ওপেনিং বাটন। তো সেখানে আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, পাচ্ছেন মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, এবং সব শেষে পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। স্পিকারটিতে আপনারা কোনো অক্স পোর্ট পাচ্ছেন না। স্পিকারটির একদম ব্যাক সাইডে পাচ্ছেন একটি সিঙ্গেল সাব উফার, এবং ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা অনেকটা এরকম পাচ্ছেন। তো এখানে আপনারা পাচ্ছেন বোটের লোগো, মডেল নাম্বার এবং বেশ কিছু ডিটেলস। বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাবেন হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে, এবং বিল্ড কোয়ালিটি জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো স্পিকারটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে পোর্টেবিলিটির সঙ্গে সঙ্গে একটা কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আপনাদের আসবে। তো আমার কাছে কিন্তু স্পিকারটি যথেষ্টই কম্প্যাক্ট মনে হয়েছে, এবং জবরদস্ত একটা বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোট স্টোন 135 এই স্পিকারটি, এবং একদমই পোর্টেবল। তো আপনারা অলরেডি বুঝতেই পাচ্ছেন, তো আমার হাতের মধ্যে কিন্তু স্পিকারটি একদম সেট করে যাচ্ছে খুব ভালোভাবে। তো স্পিকারটি কিন্তু একদমই পোর্টেবল। এছাড়া স্পিকারটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণই ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। তো এই স্পিকারটি আপনারা পাবেন টোটাল 4টি কালার অপশনের সঙ্গে। তো ব্ল্যাক, ব্লু, হোয়াইট এবং গ্রিন, এই 4টি কালার অপশনের সঙ্গে কিন্তু আপনারা বোট স্টোন 135 এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন। তো স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায় তো স্পিকারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 5 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 5 ওয়াটের পোর্টেবল ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0 সঙ্গে। ওয়্যারলেস রেঞ্জ আপনারা স্পিকারটিতে পাচ্ছেন 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল 5 ওয়াটের স্পিকার, যেটা ডেভার সাইজ আপনারা পাচ্ছেন 2 ইঞ্চির সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন TWS ফাংশন, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটিতে আপনারা ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন IPX4 লেভেলের সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 800 mAh এর ব্যাটারি। স্পিকারটিতে আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 2.5 আওয়ার্স, অর্থাৎ 2.5 ঘন্টা মতো, এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন আপ টু 11 আওয়ার্স। এটা জাস্ট অ্যামেজিং। এবং আপনারা যদি 80% ভলিউম দিয়ে ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা 11 আওয়ার্স প্লেব্যাক টাইম পাবেন। তো এটা জাস্ট অ্যামেজিং। 80% ভলিউম মানে অনেকটাই। তো ইউজুয়ালি বিভিন্ন স্পিকারে দেখা যায় 50% বা 60% ভলিউমে আপনারা 10 আওয়ার্স, 11 আওয়ার্স
এরকম প্লেব্যাক টাইম পান, বাট বোট স্টোন 135 কিন্তু আপনারা 80% ভলিউমে 11 আওয়ার্স প্লেব্যাক টাইম পাচ্ছেন। এটা জাস্ট অ্যামেজিং। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ব্লুটুথ, FM এবং পাচ্ছেন TF কার্ড মোড বা মাইক্রো SD কার্ড মোড। স্পিকারটির পাওয়ার অন করার জন্য একদম টপ রাইটে আপনারা যে প্লে এবং পজ বাটনটি পাচ্ছেন, তো ওই বাটনটি যখন আপনারা 2 থেকে 3 সেকেন্ডের মতো প্রেস করে হোল্ড করে রাখবেন তখন কিন্তু আপনারা এই স্পিকারটির পাওয়ার অন করতে পারবেন। তো আমি অলরেডি স্পিকারটির পাওয়ার অন করে দিয়েছি এবং স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো এবারে দেখা যাক বোট স্টোন 135 এর সাউন্ড কোয়ালিটি কেমন। সো লেটস প্লে। So this is an all new boAt Stone 135 5 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো আপনারা স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা শুনলেন এবং আমিও স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। আমি ইনরুম এবং আউটডোর দুটো জায়গাতে আলাদা আলাদাভাবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো 5 ওয়াটের একটি স্পিকার হলো স্পিকারটিতে কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। তো আমার কাছে রয়েছে এই মুহূর্তে প্রোটনিক্স বাজ 5 ওয়াটের একটি স্পিকার। তো এই স্পিকারটি থেকে সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেটার আপনারা পাবেন বোট স্টোন 135 এই স্পিকারটিতে। তো স্পিকারটিতে আপনারা একটা ভাইব্রেশন একটু লক্ষ্য করবেন যখন আপনারা একটু ডিজে সং বা একটু হাই ব্যাসের সং আপনারা প্লে করবেন, তো সেখানে কিন্তু আপনারা একটু ভাইব্রেশন লক্ষ্য করতে পারেন। আদারওয়াইজ স্পিকারটির সাউন্ড কোয়ালিটি নো ডাউট ভালো। এছাড়া স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো বিল্ড কোয়ালিটিও কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন এবং স্পিকারটি খুবই কম্প্যাক্ট। এবং স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যায় তো মাত্র 999 টাকায় কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন। তো জাস্ট আমেজিং, 999 টাকা এই স্পিকারটি জাস্ট আমেজিং। তো আমার কাছে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি সব কিছুই ভালো লেগেছে এবং স্পিকারটির যে স্পেসিফিকেশন বা ফিচার্স আপনারা পাচ্ছেন সেগুলো কিন্তু অনেক আপডেটের সঙ্গে আপনারা পাবেন। এছাড়া পাচ্ছেন মাত্র 999 টাকার মধ্যে IPX4 রেটিং ওয়াটার রেসিস্ট্যান্ট। তো সব কিছু মিলিয়ে 999 টাকার মধ্যে এটা যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে স্পিকারটি। এছাড়া স্পিকারটির প্লেব্যাক টাইমও কিন্তু অ্যাজ ইউজুয়াল স্পিকারের থেকে অনেকটাই বেশি। তো নো ডাউট ভালো স্পিকার, আপনারা স্পিকারটি কিন্তু পারচেস করতে পারেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।